৮০ তলার শের হইলে ৪০-এর মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। গানটা কেন গাইলাম জাস্ট একটু পরে বলছি, ভিডিওর পয়েন্টের তৃতীয় অংশে আপনাদেরকে এটা বোঝা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে ছাগল কেনা বেচা নিয়ে সতর্কবার্তা আমার চ্যানেলের। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি ভালো না লাগলে দেখার দরকার নেই। আমি চাই না আমার ভিডিও দেখে আপনার পেরেশানি শুরু হয়ে যাক ভিতরে। জাস্ট কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথা বলবো, আশা করছি পুরো ভিডিও দেখবেন, আপনার উপকার আসবে। আচ্ছা, প্রথম পয়েন্ট যেটা, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর ছাগল কিনবেন। অনেক সময় দেখা যায় যে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন না। যদি ছাগল কিনতেই হয়, মনে মনে ভাবলেন যে একটা ছাগল আমার কেনার দরকার বা 5টা ছাগল কেনার দরকার, এই প্রতিবেদনটা দেখার পরে একটা ছাগল হট করে কিনে নিলাম। ব্যবসায়ীর সাথে কথা হোক আর না হোক, আগে ফোন দিলেন, ব্যবসায়ী ফোনের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখালো, ছাগল সম্পর্কে জানলেন না, বুঝলেন না, আমার ভিডিওর মধ্যে আমি কি বললাম সেটা বোঝার চেষ্টা করলেন না। এই জন্য বলছি সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের ছাগল কিনতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল না কিনলে আপনাদের কিন্তু সমস্যা। নেক্সট, দ্বিতীয় পয়েন্ট, প্রতিবেদনে ছাগল নিয়ে সমস্যা হলে প্রতিবেদনের তারিখ ও ছাগলের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। যেমন ছাগল কিনছেন ওরকম ছাগল নাই, যেমন ছাগল দেখাইছে ওরকম ছাগল পান নাই। ছাগলের দাঁত দেখাইছে, যেটা রিসিভ করার পর দেখতেছেন যে দাঁত উল্টাপাল্টা। এই ধরনের অনাকাঙ্ক্ষিত যদি কোনো ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা প্রতিবেদনের তারিখ উল্লেখ করতে হবে এবং মোবাইলে স্ক্রিনশট দিতে হবে যে কোন ছাগলটা আপনি নিছেন। আপনি যদি স্ক্রিনশট নাও দিতে পারেন, সেক্ষেত্রে যারা স্ক্রিনশট দিতে পারে, মোবাইল সম্পর্কে যারা ভালো বুঝে, তাদেরকে দিয়ে স্ক্রিনশট আমাকে দেওয়াবেন, আর সেই সাথে প্রতিবেদন তারিখ উল্লেখ করতে হবে। তা না হলে কিন্তু সমস্যা, আপনারা নিজেরাই সমস্যার মধ্যে পড়ে যাবেন। এই জন্যে যেটা আমি বলছি সেগুলো কথাগুলো মানার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি এই অংশগুলো দেওয়ার চেষ্টা করব। তৃতীয় নম্বর পয়েন্ট, প্রতিবেদনের বাইরের ছাগল নিজ দায়িত্বে নিতে হবে। এটার কোনো অভিযোগ গ্রহণযোগ্য নয়, কারণ আমি এই ছাগল সম্পর্কে জানি না। আমি একটা গান গাইলাম না, ৮০ তলার শের হইলে, গানটা গাওয়ার কিন্তু কারণ আছে। আমার অনেক দর্শক আছেন ভাই, যারা এই ধরনের গান গেয়ে ব্যবসায়ীদের সাথে ভালো মাথা মাইতে যান, মানে গান শোনায় ফোনে, ইমো হোয়াটসঅ্যাপে গান শোনায়, বিভিন্ন রকম গান শোনায়। আবার কি বলে জানেন, এরে ভাই আপনি রাত্রেবেলা এখানে সেখানে যান, আপনার টর্চ লাইট লাগে না, আমি আপনাকে টর্চ লাইট পাঠা দেবনি। ভাই এটা কে? ভাই আমার বউ হচ্ছে। আপনার বউ? ভাই কেমন ব্যবসায়ী আপনি? আপনার বউয়ের কান খালি, গলা খালি, কিছু নাই না? ভাই এখনো কিছু দেই নাই ভাই। সমস্যা নাই ভাই, আমি আপনি যে চোখে দেখেন না রাত্রেবেলা সমস্যা, আপনার জন্য লাইট নিয়ে আসবো, আর আপনার স্ত্রীর জন্য কানের গলার নিয়ে আসবো। আর ছেলেকে কি মোবাইল দিয়েছেন? এটা ছেলে টাচ মোবাইল ব্যবহার করা বাদ দিয়ে আপনি বাটন ফোন ব্যবহার করে, বেটার জন্য মোবাইল নিয়ে আসবো। ভালো কথা, উনি আসলেন, আসার পরে ওনার সাথে ভালো একটা সম্পর্ক, স্ত্রী সন্তান নিয়ে আসলেন, আসার পরে থাকলেন, খাইলেন, ছাগল নিলেন, হিউজ পরিমাণ ছাগল নিলেন, 10 লাখ 15 লাখ টাকার ছাগল নিলেন, আবার অনেক 5 লাখ 6 লাখ টাকার ছাগল নিয়ে থাকেন। তো এই ছাগলগুলো নিয়ে যখন বাসায় গেলেন, 3-4 মাস পর যখন সমস্যা শুরু হয়, তখন মনে করেন যে দিবু ভাই করতে থাকেন। তো ওই যে যখন আসলেন বিদেশ থেকে, আমার কথা মনে পড়লো না। এর মধ্যে আবার দেখা যাচ্ছে নাটোরে সুনামধন্য হোটেলে বসে বসে খাইলেন, একবার আমার কথা মনে পড়লো না যে দিবু ভাইকে একটা ফোন দে। তো কেনার আগে আমার কথা মনে পড়ে না, কেনার পরে আমার কথা মনে হয়। তাই এই কথাটার মানে হচ্ছে যে প্রতিবেদনের বাইরের ছাগল যদি আপনারা নিয়ে থাকেন, আমি প্রতিবেদনে 20টা ছাগল দেখাবো, এই 20টা ছাগল যদি আপনাদের ভালো লাগে বা কোনো সমস্যা থাকে আমাকে বলতে পারেন। আর এই ছাগলগুলোর মধ্যে যে 20টা ছাগল দেখাবো আপনাদেরকে, কথার কথা, এই ছাগলগুলো যদি খারাপ থাকে আমি ক্যামেরা ফুটেজ থেকে বাদ দিয়ে দিই। এটা আমাকে নতুন করে বলার কিছু নেই। আমি দাঁত দেখাই, ওলান দেখাই। এই যে ক্যামেরাটাতে কথা বলছি, 1.5 লক্ষ টাকা দামে ক্যামেরার, মাইক্রোফোন দিয়ে 1.5 লক্ষ টাকা পড়ছে। তারপরে কিন্তু আমি ক্যামেরা কিন্তু সবসময় ইউজ করি না। আমি একটা প্রতিবেদন 3টা ক্যামেরা ইউজ করি, 3টা থেকে 4টা ক্যামেরা ইউজ করি।
ছোট ক্যামেরা দিয়ে দেখায়, দুধে ওলান দেখায়, দাঁত দেখায়। হ্যাঁ, তো প্রতিবেদনের বাইরে যদি ব্যবসায়ীর সাথে একটা রিলেশন হয়ে যদি আপনি ছাগল কিনেন, সেটার দায়িত্ব আপনার নিতে হবে। কেন নিতে হবে? কারণ ওই ছাগল সম্পর্কে আমি জানি না, আমি বুঝি না, আমি দেখিও নিয়ে ছাগল। তো এই জন্যে প্রতিবেদন দেখে ছাগল কেনার চেষ্টা করেন। আর প্রতিবেদনের বাইরে যদি ছাগল নেন, আপনি নিজ দায়িত্ব নিতে হবে। সেটার অভিযোগ গ্রহণযোগ্য না, আমি সেটার অভিযোগ কখনো নেব না। নেক্সট, ছাগলের টাকা বায়না করার আগে আপনি বুঝবেন ও আপনার পরিবারের সাথে কথা বলে বায়না করার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় আপনার পরিবার জানেই না যে আপনি ছাগল পালন করবেন। অনেক সময় দেখা যাচ্ছে ছাগল কিনে নিয়ে গিয়ে আপনার স্ত্রীর উপরে, আপনার পরিবারের উপরে, বাবা মার উপরে চাপিয়ে দেন যে ছাগল পালো। তারা আসলে বুঝে না সেই ছাগল সম্পর্কে। আপনি ইউটিউব চ্যানেল দেখে যতটুকু বুঝেন, তারা কিন্তু ততটুকু বুঝে না। এই জন্যে ছাগল ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, মানে ছাগল কেনার আগে বায়নার ক্ষেত্রে আপনার পরিবারের সাথে ভালোভাবে বুঝান যে আমি ছাগল পালন করতে চাচ্ছি, একটা ছাগল নিব, এটা না এটা, তো আমি বায়না করতে চাচ্ছি। যদি আপনার পরিবার রাজি হয়, সম্মতি দেয়, সেই ক্ষেত্রে আপনি ছাগলের টাকা বায়না করতে পারবেন। তাছাড়া কিন্তু বায়না করতে পারবেন না। বায়না দিয়ে 5 দিন, 10 দিন, 15 দিন ফেলে রাখেন। অনেক সময় দেখা যায় প্রবাসীটা ছাগল বায়না দিয়ে টাকা রেখে দিছে, মানে টাকা দিয়ে দিছে বায়নার টাকা, কিন্তু ছাগলে বাচ্চা হয়ে গেছে, তারপর পর্যন্ত একজন প্রান্তিক খামারের কাছ থেকে ছাগল নেন নাই। এরকম অনেক তথ্য আমার কাছে আছে। তো এই কাজ থেকে বিরত থাকবেন। তো বায়না করার আগে অবশ্যই আপনার পরিবারের সাথে এবং আপনি বুঝবেন এবং আপনার পরিবারের সাথে কথা বলে তারপর বায়না করার চেষ্টা করবেন। নেক্সট, ছাগল অনলাইনে ডেলিভারি নেওয়ার আগে ভিডিও কলে দেখে নেবেন, রেকর্ড ভিডিও নয়। অনেক সময় দেখা যাচ্ছে যে আমি ছাগল আপনাদেরকে দেখিয়ে দেই, আর অনলাইনে ডেলিভারি আমি যাদের প্রতিবেদন করি তারা টোটালি অনলাইনে ডেলিভারি দেয়। আপনি নিজে চাইলেও এসে নিতে পারেন, তবে অনলাইন ডেলিভারি নেয়, সেক্ষেত্রে টাকা আগে ওনাদের পাঠিয়ে দিতে হয়, আর পরবর্তীতে বাসের বক্সে করে ছাগলগুলো যায়, এই সিস্টেমে যায়। তবে আমি যতটুকু আমার দায়িত্ব সেটা হচ্ছে যে আমি দুধের ওলান এবং দাঁত দেখায় দিই। গাভিন যদি গ্যারান্টি থাকে সেটা ব্যবসায়ী বলে দেয়, আর গাভিন গ্যারান্টি না থাকলে কিন্তু বলে দেয় না। আর বর্তমানে যে প্রতিবেদনগুলো শুরু হয়েছে টোটাল মানে ভরপুর প্রেগনেন্ট ছাড়া আসলে তারা বলতেছে না। হ্যাঁ, তো ছাগল ডেলিভারি নেওয়ার আগে অবশ্যই দেখবেন যে আপনার ছাগল সুস্থ আছে কিনা। কিভাবে দেখবেন সুস্থ আছে কিনা? বলবেন যে ভাই পাতা ধরেন, ডেলিভারি নেওয়ার আগে ছাগল কিনেন ভালো কথা, ডেলিভারি নেওয়ার আগে যে আপনার ছাগলটা বাসে বক্সে তুলে দিবে, তখন আপনি দেখবেন ছাগল পাতা খাচ্ছে কিনা, ছাগলের ঘোরাতে বলবেন, চঞ্চলতা ভাব আছে কিনা। যদি কোনো ব্যবসায়ী মেনে নেয় তার কাছ থেকে ছাগল কিনে, না যদি না মানে আপনার কথা, তার থেকে ছাগল নেওয়ার দরকার নেই। আমার কথা ক্লিয়ার? এই জন্যে ছাগল ডেলিভারি নেওয়ার আগে অবশ্যই ভিডিও করে দেখে নেবেন। আমি দাঁত যতটুকু পারি দেখায় দিই, ওলান দেখা দিই, তারপর আপনারা পুনরায় দাঁত এবং ওলান দেখবেন, ফাঁক করে দেখবেন, দাঁত ফাঁক করে দেখবেন, ওলান দুইটা পা ফাঁক করে দিয়ে ওলান ভালো করে দেখবেন। দরকার ওলান থেকে দুধ চিপে দেখে দিতে বলেন, দুধ চিপে দেখে নেবেন। এতটুকু দায়িত্ব আপনার। আপনি একটা জিনিস কিনবেন, দেখে নেবেন না, তারপরও আমি আপনাদেরকে সব কিছু দেখা দিব, তারপর আপনাদের দায়িত্ব অনুযায়ী আপনাদের দেখে নিতে হবে। এটা কিন্তু বেটার হবে। অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, পাতা দিবেন। আর যদি পাঠা নিতে চান, পাঠা যদি অনলাইনে কিনতে চান, আমি দাঁত দেখা দিই, সব কিছু দেখা দিই, তারপরে দেখবেন যে আপনার পাঠার লিঙ্গ বের হয় কিনা, এই জিনিসটা কিন্তু দেখে নেবেন। আপনারা অবশ্যই দেখে নেবেন, আপনাদের জন্য বেটার হবে। নেক্সট, কমেন্ট বক্সে যারা চিটার, বাটপার বা অন্য বিষয় নিয়ে লিখে থাকেন, তারা সম্পূর্ণ ঘটনা ও ফোন নাম্বার দিয়ে কমেন্ট করুন। যদি ব্যতিক্রম হয় কমেন্ট ডিলিট করা হবে। এটা আমি কেন বললাম? অনেক সময় ব্যবসায়ীদের প্রতিবেদন দেখে চিটার, বাটপার নানা রকম মন্তব্য করে থাকেন। এটার অনেকগুলো বিষয় আছে। ধরেন যে একই এলাকার ছাগল, 10টা ছাগল, এক ব্যাপারী ধরেন 2000 টাকা বায়না করছে, আরেক ব্যাপারী যা দেখা যাচ্ছে 10,000 টাকা বেশি দিয়ে ওই ছাগলটা তুলে নিয়ে চলে আসছে। এই যে একটা মনের মধ্যে রাগ, এই রাগের কারণে অনেক সময় কমেন্ট আসে, এই রাগের কারণে অনেক সময় কমেন্ট আসে যে চিটার, বাটপার কমেন্ট আসে। আবার অনেকজন থ্রেট করে যে বিভিন্ন রকম কমেন্ট করবো, দেখি তোর ব্যবসা কেমন চলে। হ্যাঁ, তো নানান রকম মন্তব্য আসে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই এনারা ব্যবসায়ী টু ব্যবসায়ী গেঞ্জাম ফেসাদ লাগিয়ে কমেন্টগুলো আসে। আবার আমি দেখা যাচ্ছে আমাকে অনেক সময় বাজে মন্তব্য আসে। আমি সবার প্রতিবেদন করি না ভাই। আমি যদি দেখি তার ব্যাকগ্রাউন্ড খারাপ, তার প্রতিবেদন করি না। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে প্রতিবেদন আমাকে ডাকছে প্রতিবেদনের জন্য, আমি যাই নাই, নানান রকম কথা আসে। তো এইটা বিষয় বাদে আরও অনেক বিষয় থাকতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলছি, কমেন্ট করার আগে একজন ব্যবসায়ীকে যদি কমেন্ট করেন যে উনি চিটার, আপনার সাথে প্রতারণা করছে, তো সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ ঘটনা কমেন্ট বক্সে লিখতে হবে এবং আপনার মোবাইল নাম্বার দিতে হবে। যদি এর ব্যতিক্রম হয় কমেন্ট ডিলিট করে দিব। দেখি আপনারা কমেন্ট কত করতে পারেন, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক।
মোবাইল নাম্বার সহ কমেন্ট করবেন, নাম ঠিকানা সহ কমেন্ট করবেন, যাতে আমি আপনার সাথে যোগাযোগ করতে পারি, আরও আমার যে অডিয়েন্স আছে আপনার সাথে যোগাযোগ করতে পারে যে অমুকজন আসলে অমুক ব্যবসায়ী কেমন। কথা ক্লিয়ার? কমেন্ট করার আগে অবশ্যই বলতে হবে যে কি ঘটনা ঘটছে, উনি বাটপার, উনি চিটার, আমার টাকা মেরে দিছে। হ্যাঁ, কত টাকা মারছে আপনার, কত টাকা মেরে দিছে, আপনার টাকা মারলো আর আমি জানলাম না? বলছি কমেন্ট করার আগে একটু চিন্তা ভাবনা করে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে ডিটেলস কমেন্ট করতে হবে। এখন আপনি বলতে পারেন যে আমার ডিটেলস করার কমেন্টস করার সময় নেই। আমি একটা কথা বলছি, কমেন্টের ব্যতিক্রম হলে কমেন্ট ডিলিট করা হবে। কমেন্টে ব্যতিক্রম হলে আমি ডিলিট করা হবে। সম্পূর্ণ ঘটনা সব আপনাদের বলতে হবে। একটা ব্যবসায়ীকে নিয়ে যদি মন্তব্য করেন, একজন প্রান্তিক খামারি নিয়ে মন্তব্য করেন, আর কোন মানুষটার দাম আছে আপনাদের কাছে বলেন? কোন মানুষটার দাম আছে? আজকে ব্যবসায়ীদের প্রতিবেদন করি, সিটার বাটপার। প্রান্তিক খামারের প্রতিবেদন করি, সিটার বাটপার। একটা চাষার প্রতিবেদন করছি, 5 ওয়াক্ত নামাজ পড়ে, জীবনে ক্যামেরার সামনে আসে নাই, কথাই বের হয় না, এত আস্তে কথা বলে, এত ভদ্রলোক। ওনার মতো লোক মানে তোতাপুরি ছাগল 2টা বাচ্চার দাম 80,000 90,000 টাকা। ওনাকে বলে যে বেশি পরিমাণ গাঁজা খায় ফেলছে চাষা, বেশি পরিমাণ গাঁজা খায় ফেলছে চাষা। কত বড় ব্যাককেল আপনারা! একটা বয়স্ক মানুষ, একদম প্রান্তিক খামারি, ওনাকে বলেন যে এই গাঁজা বেশি খায় ফেলছে, টাকার গাছ লাগাইছে, এদিক দিয়ে দিব ওদিক দিয়ে দিব। বাহ, খুব সুন্দর। শুনেন, এই যে তোতাপুরি ছাগল একটা ভিডিও দেখাই, একটা মানুষ 70-80 হাজার টাকা দিয়ে তোতাপুরি ছাগল কিনলে আপনাদের মন্তব্য আসে। 2 লক্ষ টাকা দামের আইফোন কিনে ওই আইফোন থেকে আমার ভিডিওতে কমেন্ট আসে, তোতাপুরি ছাগল 60-70 হাজার টাকা দিয়ে যারা পালন করে এরা হলো পাগল। আর আপনি 2 লাখ টাকার ফোন থেকে আপনি এই ধরনের কমেন্ট করেন, লজ্জা লাগে না ভাই আপনার? হ্যাঁ, তো এই জন্য যাই হোক, বেশি কথা বাড়াবো না, পয়েন্ট আকারে কথা যেহেতু বলতেছি, আপনারা কমেন্ট করলে ভদ্রতার সহিত কমেন্ট করবেন। চিটার বাটপারে যদি আপনার সাথে ব্যবসা করেই থাকে, সম্পূর্ণ ঘটনা বিস্তারিত বর্ণনা করবেন, মোবাইল নাম্বার সহ, আমি এবং আমার দর্শক যাতে করে আপনার সাথে যোগাযোগ করতে পারে। অন্যথায় কমেন্ট ডিলিট করা হবে। নেক্সট, গাভিন ছাগল ক্রয় করার সময় চালান, রসিদ, মেমোতে গাভিন কত মাসের গ্যারান্টি উল্লেখ করে নেবেন। অনেক সময় গাভিন ছাগলগুলো, যেহেতু এখন যে প্রতিবেদনগুলো করতেছি খুব মিস্টেক কম হচ্ছে, হ্যাঁ, তারপরেও আপনাদের যে দায়িত্ব যে প্রত্যেকটা ব্যবসায় কিন্তু ব্যবসায়িক মেমো আছে, রসিদ আছে, চালান আছে। সে চালানে আপনারা এই গাভিন কত মাসে সেটা উল্লেখ করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো পদক্ষেপ আপনারা নিতে পারেন। আর যদি কোনো ব্যবসায় দিতে না চায় তাহলে ছাগল নেওয়ার দরকার নেই। যদি বলে মেমো নাই তাহলে নেওয়ার দরকার নেই। আর যদি আত্মবিশ্বাস থাকে বা ওই ভালোবাসা থাকে তার প্রতি, তাহলে সেক্ষেত্রে আপনি নিতে পারেন। তবে মেমো নেবেন এবং ছাগল ডেলিভারি নেওয়ার আগে বলবেন যে চালানে লিখে দিয়েছেন কিনা গ্যারান্টি 3 মাসের, 4 মাসের, 5 মাসের। এটা আবার ইমোতে দেখবেন গ্যারান্টি দিছে কিনা। যদি পড়তা হয় তার, আপনাকে ছাগল দিবে। যদি আপনার পড়তা না হয়, আপনি তার কাছ থেকে ছাগল কিনবেন না। কথা ক্লিয়ার? নেক্সট, নিজে ছাগল নিজে কিনুন, কোনো মাধ্যমে না। অনেক সময় দেখা যাচ্ছে যে নিজে নিজে আসার পরও মাধ্যমে জড়ায় পড়েন আপনারা। অনেক সময় দেখা যাচ্ছে যে ছাগল কেনার আগে বিভিন্ন জনকে ফোন দিয়ে থাকেন যে ভাই আসছি, ওনারা আবার দেখা যাচ্ছে ভালো করে জাল বিছায় রাখে, হ্যাঁ, যে আসো পরও, হ্যাঁ আমরা খায় নিচ্ছি, হ্যাঁ, নানান রকম ইচ্ছা বাচ্চার মধ্যে। তো এই জন্যে ইউটিউবার থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে, মানে এক কথা আপনি বাদে কাউকে ফোন দিয়ে আসার দরকার নেই। নিজে নিজে কিনেন, নিজে নিলে অনেকগুলো টাকা বাঁচবে। হ্যাঁ, নিজে ছাগল নিজে কিনলে অনেকগুলো টাকা বাঁচবে, আপনার জন্য ভালো হবে এবং আপনার পরিবারের জন্য ভালো হবে। কোনো রকম মাধ্যমে জড়ায়েন না। এই ভিডিও 2023 সালে এই শেষ। প্রত্যেকটা ভিডিওতে 20 সেকেন্ড করে অংশ এই কথাগুলো লিখে দেওয়া হবে। এর মধ্যে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এর বাইরে যদি ঘটে সেটা আমি দেখবো, কিন্তু এর ভিতরে যদি ঘটনা ঘটে কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, নেক্সট, যদি ভিডিও দেখে কিছু শিখতে না পারেন তাহলে ভিডিও না দেখাই ভালো। অনেকজন বলেন না যে আপনি ভিডিওতে বেশি পেশাল পারেন। আর ভাই, আমি পেশাল পারলে তো আপনি 2-1টা কথা শিখতে পারবেন। হ্যাঁ, পেশাল না পারলে কিছু শিখতে পারবেন না। আজকে 2-1টা পেশাল পারি বলে অনেক মানুষ শিখে। হ্যাঁ, এত পেশাল কেউ পারে না। এই যে বললাম না 1.5 লক্ষ টাকার ক্যামেরা, আমি চাইলে কিন্তু দূর থেকে ফোকাস করে, দূর থেকে জুম করে একটা ছাগল দেখাতে পারি। আমার মাথা, দুধের ওলান, দাঁত এগুলো দেখানোর প্রয়োজন নেই। আমার কষ্ট হয়, তারপরে কিন্তু আমি মনে করি যে না, এটা আপনাদের জন্য ভালো হবে। আমি দূর থেকে জুম করে দেখা দেবো, ব্যাস মিটে গেল। কিন্তু আমার এই ক্যামেরা খুলে আরেকটা ক্যামেরা ইউজ করে এখানে দেখানোর আমার প্রয়োজন নেই। আমি যাতে করে আপনারা ভালো জিনিসটা পান এই জন্য দেখি। ভিডিওতে কথা যদি ভালো না লাগে, ভিডিও দেখে যদি কি শিখতেই না পারেন, সে ভিডিও না দেখাই ভালো। আপনার মানে ভিতরে অশান্তি শুরু হয়ে যাবে, অশান্তি। তা আমি চাই না আমার ভিডিও দেখে আপনার অশান্তি হোক।
ভিডিও দেখতে ভালো না লাগলে দেখবেন না, কথা শুনতে মন না চাইলে শুনবেন না। অন্য বহুত চ্যানেল আছে ভাই, দেখে নিন, সবচেয়ে বেটার হবে। নেক্সট, ছোট আকারে ছাগল পালন শুরু করুন, 2 থেকে 4টি। অভিজ্ঞতা হয়ে গেলে বড় আকারে করুন, তবে শুরুতে কস ছাগল ভালো। যদি ছাগল খামার করতে চান অবশ্যই 2 থেকে 4টে ছাগল নিয়ে শুরু করেন, আমার মনে হয় সবচেয়ে বেটার হয়। অনেক কিছু শিখতে পারবেন। হিউজ পরিমাণ নিয়ে শেখা যাবে না, 2-1টা নিয়ে শুরু করেন, সবচেয়ে ভালো হবে। 2 থেকে 4টে নেন, 2টা নেন, 2টা নিয়ে আগে দেখেন আপনি পারবেন কিনা। যদি পারেন বড় আকারে করেন, আর যদি না পারেন তাহলে বাদ দিয়ে দেন। আর 2টা ছাগল নিয়ে 6 মাস পারলেন না, অভিজ্ঞতা হয়ে গেল, আমি তাহলে এখন বেশি পরিমাণে ঢুকালাম খামারে, আসলে পারবেন না। হ্যাঁ, তবে একটা বিষয় কি, আমি এই এতগুলো মানে এই 3টা বছর মানে চ্যানেলের কাজ করে করে একটা জিনিস শিখছি, যে আমি বলতে চাইছিলাম এর আগে, একটা যদি গাভিন ছাগল কিনেন, যদি ভরপুর গাভিন, আপনি বুঝতে পারতেছেন, ভরপুর গাভিন যদি একটা ছাগল কিনেন, সেটা ক্রস হোক, 100 হোক, দেশি হোক, হ্যাঁ, একটা যদি গাভিন ছাগল কিনেন, এই গাভিন ছাগলটা আপনার বাসায় যাবে, যাওয়ার পর বাচ্চা হবে, সে বাচ্চার কিন্তু বাচ্চা হওয়ার পর থেকে কিন্তু ট্রিটমেন্ট শুরু হবে, টিটিনাস করতে হয় 24 ঘন্টার মধ্যে। এই বাচ্চাটা দেখা যাচ্ছে দুধ পাচ্ছে কি পাচ্ছে না, ছাগলের দুধ হচ্ছে কি হচ্ছে না, এই ছাগলটা কয়েকদিন পর কৃমি ওষুধ করতে হবে। এই ছাগলগুলো বড় হইতে হইতে মা হিটে আসছে না, মাকে কি দেওয়া লাগবে, মা যে হিটে আসছে না, মাকে কি দেওয়া লাগবে, ছাগলগুলো শুকায় যাচ্ছে, তাহলে দুধ দিতে হবে, কৃমির ডোজ কখন করতে হবে বাচ্চাগুলোকে। মা আবার দেখাচ্ছে হিটে আসলো, কয়েকদিন পর হিটে আসলো, বাচ্চাগুলো কীভাবে বড় হচ্ছে। এরকম আমার মনে হয় যে একটা গাভিন ছাগল নিলে আমার মনে হয় সবচেয়ে বেটার হয়। আপনাদের একটা ছাগল থেকে অনেক অভিজ্ঞতা আসবে, মিলায় নিন। যারা একটু বুঝের মানুষ আছেন না, হ্যাঁ, তারা একটু মিলায় নিন আমি কথাটা কি বলছি। একটা গাভিন ছাগল নিলে মানে টোটাল অভিজ্ঞতাটা আসবে ওখান থেকে, আমার যেটা বিশ্বাস। তো এই তো মোটামুটি ছিল। তো এই ছিল আজকে ভিডিও। আগামীতে হয়তো এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। সে মধ্যে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আরেকটি বিষয় বলতে চাই যে ভিডিওগুলো নিয়মিত দেখার চেষ্টা করেন। ছাগল কিনতে হলে আমার ভিডিও দেখতে হবে, ছাগল না কিনতে হলে, যদি ছাগল নাই কিনেন ভিডিও দেখার দরকার নেই, তবে ভিডিও সম্পূর্ণ দেখেন, আপনাদের রেজাল্ট আসবে। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।